ফ্রেন্ডস, আসাম এমন একটা জায়গা, যদি হই হাল্লা গন্ডগোল কোনো জায়গায় দেখতেছেন তাহলে মনে করবেন ইলেকশন আসবে। তো ইলেকশনের ডেট সময় জানার দরকার নেই, খালি দেখবেন দেশে একটু গন্ডগোল হইতেছে নাকি তাহলে মনে করবেন ইলেকশন আইতেছে। দেখবেন যাতা বলা শুরু করবে, কারণ এটা আসামের রাজনীতিতে এরকম চলে। বাকি ওয়ার্ল্ডে এরকম কিন্তু নাই, সারা বিশ্বের কোনো জায়গায় এরকম নাই যে দেশের পরিস্থিতির উপরে নির্ভর করে আপনি ইলেকশনের ডেট জানতে পারবেন। মানে কবে ইলেকশন, মানে ইলেকশন কাছে আসছে না অনেক দূরে আছে, এটা কিন্তু আপনারা জানতে পারবেন দেশের পরিস্থিতি দেখে। দেশে যখন গন্ডগোল শুরু হবে, দেখবেন বিভিন্ন বক্তারা আবুল তাবুল বিভিন্ন ধরনের অদ্ভুত যখন কথা বলতেছে, তাহলে আপনি মনে করতে হবে আমাদের দেশে ইলেকশন আর বেশি দিন নাই।